থেকে যে রাস্তাগুলো আছে এগুলো আসলে বেশ সুন্দর লাগে, যে বাড়িগুলো যেতে ছোটো ছোটো, উঁচাও না নিচাও না, ক্যাটাগরি একরকম। গাড়িগুলো লড়ে নেই যেগুলো, ওগুলো এখন থেকে বড় পড়ে আছে, আর যেগুলো নাকি এক জায়গায় এক জায়গায় গেছে সকালে, এদের আর কি চেঞ্জ আছে কিছু। সব একদম সাদা হয়েছে, মানুষ এখন বাসাতে বাইরে হয় না, কোনো রকম দরজা জানলা খুলে একটু আলো নেই, এইটুকু আর কি। এখানকার গাড়ি মনে হয় একটাও লড়ে নাই, সত্যি এই গাড়িটা লড়ছে হয়তো, কারণ এই যে উপরে কোনো বরফ নাই। এখানকার সৌন্দর্য আসলে এই শীতের সময়ই, কারণ বরফগুলো পড়াতে মানে একটা গ্লামার চলে আসছে, একদম ফকফক হয়ে রয়েছে। আর তার বাম সাইডে গাছ প্লাস বাড়ি আছে, কারণ একটা ট্রেন লাইন গেছে তো এখান দিয়ে, এই জন্য বাড়ি একটু কম আর কি বাম সাইডে। যদি এখানে শব্দটা তো কম হয়, আর ট্রেন অত একটা চলাচল করে না মোটামুটি।